দ্য মোটরবাইক সার্ভিস এই চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত। একটি টিভিএস ম্যাক্স গাড়িতে ইঞ্জিনের শব্দ করে, তো এটা কেন হয় সেটা দেখানোর জন্যই আজকের ভিডিওটি। সেজন্য আমরা গাড়িটাকে স্টার্ট দিব। এখনই শুনতে পাবেন ইঞ্জিন থেকে একটা শব্দ করবে। ফ্রেন্ডস, আপনারা শব্দটি কিন্তু ক্লিয়ারলি পাচ্ছেন, ভয়ানক শব্দ, কিন্তু আসলে এটা একদম ইজিলি একটি কাজ। এটা আপনার স্ট্রাইকার গাড়ি হোক অথবা টিভিএস ম্যাক্স হোক, এই শব্দটি কেন আসে সেটা নিয়ে বলবো। এই শব্দটি আসার মূলত কারণ হচ্ছে হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে বোঝানোর জন্যই আমার এই ভিডিওটি। তো এই ভিডিওটিতে রয়েছে বর্তমান প্রযুক্তি এরকম সিস্টেম যে এইটি হচ্ছে একটি ইঞ্জিনের হেডের ভিতরে থাকা একটি ক্যাম। এই ক্যামের মধ্য দিয়ে কিন্তু তেল গ্যাস সব কিছু কিন্তু নিয়ন্ত্রণ হয়, এবং এর ভিতরে কিন্তু একটি ফিঙ্গার আছে যেটার কাজ হচ্ছে গাড়িতে থাকা ওভার গ্যাসটাকে বের করে দিবে। কিসের সাহায্যে? এখানে দেখতেছেন একটা চাবি আছে, এই চাবির সাহায্যে। অতএব যখনই গাড়িটা স্লো রেঞ্জে যখন গাড়িটা ঘোরে তখন এটার মধ্যে একটা ধাক্কা সৃষ্টি হয়, কম্পন সৃষ্টি হয়, যার কারণে এখান থেকে একটা শব্দ আসে, ঠিক এরকম শব্দটা দেখতে। আর তখনই আপনার গাড়িতে সেম শব্দটা চলে আসে। এটা কখন আসে? যখন আপনার গাড়িতে রেঞ্জ কম থাকে তখনই কিন্তু এই ধাক্কার সৃষ্টি হয়। এবং যখনই আপনার গাড়িটি একদম পারফেক্ট রেঞ্জের মধ্যে থাকবে, সঠিক আরপিএমে থাকবে, তখন কিন্তু এটা কিন্তু আর বাড়ি খাওয়ার মতো কোনো চান্স থাকবে না। তখন আপনার গাড়িতে কোনো রকম শব্দ আসবে না। এর জন্যই এই হেড ক্যাম। তো এই শব্দটি বন্ধ করার জন্য আপনি নিজেই পারবেন। এটা খুব সিম্পলি একটা ব্যাপার। সেটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন কার্বোরেটরের রেঞ্জের অ্যাডজাস্টার। এই কার্বোরেটর রেঞ্জের অ্যাডজাস্টার থেকে আপনি এটাকে ডান দিকে ঘোরাবেন। ডান দিকে যখন ঘোরাবেন তখন দেখবেন গাড়ির সাউন্ডটা একটু বেড়ে গেছে, ইঞ্জিনের রেঞ্জটা একটু বেড়ে যাবে। দেখবেন আপনার গাড়িতে আর সাউন্ডটা কিন্তু করবে না। এখন দেখেন আপনার ইঞ্জিন থেকে কিন্তু কোনো শব্দ আসছে না। তো ফ্রেন্ডস, আপনি চাইলে নিজে এই সমস্যাটি সমাধান করতে পারেন। রেঞ্জটাকে একটু বাড়িয়ে দিলে সমস্যাটা সলভ হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।